আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি আজকে আপনাদেরকে একটি পুরাতন ফ্রিজের রিভিউ করে দেখাবো, এর দাম বলবো, যতটুকু দোকানদারের কাছ থেকে আমি ইনফরমেশন জানতে পারছি সব কিছুই আপনাদেরকে বলবো। আর যদি কারো কম বাজেটে ফ্রিজ কেনার ইচ্ছা থাকে, আসলে অনেকের এখন তো ফ্রিজের দাম অনেক বেশি। যদি কেউ মানে কম দামে ফ্রিজ কিনতে চায়, দেখা যায় 50-60 হাজার টাকা দিয়ে ফ্রিজ কেনার সামর্থ্য তো সবার থাকে না। তো কম দামে যদি কেউ ফ্রিজ কিনতে চায়, এই ফ্রিজটির দাম হচ্ছে মাত্র 8,500 টাকা। তাহলে আপনারা ভিডিওতে যে ঠিকানা দেয়া আছে, ফোন নাম্বার দেয়া আছে, আপনারা যোগাযোগ করে কিনতে পারেন। দেখেন ভিউয়ার্স, প্রথমে আমি দরজাটি খুললাম, ডিপের দরজা, এবং ধোঁয়া বের হচ্ছে। দেখেন ভিউয়ার্স, ধোঁয়া বের হচ্ছে। এটি একটি জাপানি ব্র্যান্ড, আইকন। এই হচ্ছে নিচের যে দরজাটি, সেই দরজাটি। ভিউয়ার্স, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখেন, আর আমি যতটুকু পারি ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ভিডিওতে দেয়া ডেসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, ফোন নাম্বার এবং ঠিকানা থাকবে, আপনারা যোগাযোগ করে কিনতে পারেন ভিউয়ার্স, যদি ভালো লাগে। আমি জাস্ট আপনাদের কাছে ইনফরমেশন তুলে ধরি, ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। আমি আপনাদেরকে কিনতে বলবো না, অবশ্যই সেটা যে কোনো ব্র্যান্ডের হোক, নতুন ফ্রিজ হোক, আপনাদের ভালো না লাগলে কিনবেন না। যদি মনে করেন যে কম প্রাইজের মধ্যে এটা ভালো হবে, তাহলে আপনারা কিনতে পারেন। আর যদি মন থেকে স্যাটিসফ্যাকশন না আসে, তাহলে কেনার দরকার নাই। আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি ফ্রিজটা, আপনারা দেখেন। আর এই ফ্রিজটার 1 বছরের গ্যারান্টি। দোকানদার বলছে গ্যারান্টি। গ্যারান্টি বলতে আপনার বাসাতেই থাকবে, যে কোনো সমস্যা হলে ওরা ঠিক করে দেবে 1 বছরের। অবশ্যই আপনারা কথা পাকাপোক্ত করে কিনবেন যদি কেউ কিনেন। আর উনি যা বললো যে ভাই ফ্রিজ বেশি সময় থাকে না, পুরানো ফ্রিজ দোকানে আনার সাথে সাথে 2-1 দিনের মধ্যে বিক্রি হয়ে যায়। তাই যদি কেউ কিনতে চান, অবশ্যই তাড়াতাড়ি করে ফোন দিয়ে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর যদি না কিনতে চান, তাহলে তো নাই। এই দোকানটি হচ্ছে মিরপুর 14 নম্বর 1 নম্বর বিল্ডিং থেকে রিক্সা নিয়ে বললেই হবে, ইটখোলা বাজার। ইটখোলা বাজারে আগেই এই দোকানটি পড়বে, ছোট এই দোকানটি পড়বে ইটখোলা বাজার। ফোন নাম্বারটা দিয়ে দেবো ভিডিও ডেসক্রিপশন বক্সে। ভিউয়ার্স, কষ্ট করে ভিডিও করি, যদি আপনাদের কাছে ভালো লাগে, ইনফরমেশনমূলক মনে হয়, অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর একটি সাবস্ক্রাইব করে দেবেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।